হে হোয়াটস আপ গাইস, আমি গত 3 বছর যাবত একটি কিবোর্ড ব্যবহার করছিলাম। কিবোর্ডটা ভালোই ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত টান খেয়ে ওটার তার ছিঁড়ে যায়। তো আর কিছুই করার নেই, ওটা আমাকে ফেলে দিতে হয়। আর আজ আমি একটি নতুন কিবোর্ড কিনে এনেছি, A4 টেকের একটি কিবোর্ড, খুবই চিপ, সস্তা, যেটা আমরা আমাদের পকেট মানির একটি ক্ষুদ্র অংশ দিয়েই কিনে ফেলতে পারি। তো এখন আমরা এটাকে আনবক্স করে দেখব এর বিল্ড কোয়ালিটি কেমন, এর ম্যাটেরিয়াল, প্লাস্টিক, তারের কোয়ালিটি, তারপর টাইপিং এক্সপেরিয়েন্স, এর ডিউরেবিলিটি সব কিছু দেখব। চলো এটাকে আনবক্স করা যাক। তো এই যে এটা হচ্ছে আমাদের A4 টেকের কিবোর্ড, এর মডেল হচ্ছে KR86। এর প্যাকেজিং একদমই সিম্পল, নাথিং স্পেশাল, কিছু ফিচার সম্পর্কে লেখা রয়েছে। এখন আমরা এটাকে আনবক্স করি। একদম সিম্পল কিবোর্ড। তো এটা কিন্তু একটি কম্প্যাক্ট কিবোর্ড, অর্থাৎ এর ডান পাশের নাম্বার কিগুলো নেই। আর এর বিল্ড কোয়ালিটি খারাপ না, সাউন্ড প্রেস করে মজা আছে, সাউন্ড আহামরি কিছু না, কারণ এটা কোনো মেকানিক্যাল কিবোর্ড না। আর এর মধ্যে দেখতে পাচ্ছ অনেকগুলো শর্টকাট কি দেওয়া আছে, যেটা আমার সব থেকে সুবিধার মনে হয়। এর মধ্যে অবশ্যই বিজয় আমরা টাইপ করতে পারি। তো এটিকে আমি আমার ল্যাপটপের সঙ্গে কানেক্ট করে নিয়েছি। এর ক্যাপস লক কি অন করলে আমাদের প্রথম বাতিটি জ্বললো, এরপর রয়েছে আমাদের নাম্বার লক, স্ক্রল লক, এই 3টে বাটন আমাদের জ্বলেছে। আর এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো শর্টকাট কি রয়েছে, প্লাস মাইনাস, সাউন্ড বাড়ানো কমানো, পজ, তারপর সার্চ, হোম, অনেকগুলো। তো এখন আমরা একে টেস্ট করার জন্য একটি ওয়েবসাইটে চলে এসেছি, এর নাম হচ্ছে keyboardtester.com। এখন আমরা একে একে সবগুলো কি প্রেস করে দেখব। আমাদের স্কেপ থেকে শুরু হচ্ছে, স্কেপ F1, F2, F3, 4, 5, 6, 7, 8, 9, 10, এই এক টানে সব। আর এটাকে কিন্তু আমরা আরও স্মার্টলি করতে পারি। কীভাবে জানো? এইভাবে দেখো, এই সবগুলো হয়ে গেছে। ঠিক আছে, এখন আমি আবার ট্রাই করব সেকেন্ড অপশানে, এবার আমি ট্রাই করব থার্ড অপশানে, ফোর্থ অপশানে। এভাবে আমরা সবগুলো ট্রাই করে নিতে পারি। আমাদের শিফটগুলো কি কাজ করছে? কন্ট্রোল শিফট, হ্যাঁ কাজ করছে। উইন্ডোজ কাজ করছে, হ্যাঁ উইন্ডোজ কাজ করছে। তারপর স্পেস বার, এসবগুলো আমাদের কাজ করছে। আমাদের কি অ্যারো কিগুলো কাজ করছে নাকি দেখা যাক। হ্যাঁ, আমাদের অ্যারো কিগুলো কাজ করছে। এই ছিল আমাদের কিবোর্ডটা। আমাকে যদি জিজ্ঞেস করা হয়, আমি বলবো খারাপ না। সাউন্ড বাড়ানো কমানোর মতো অপশানগুলো এখানে দেওয়া রয়েছে, শর্টকাট কিগুলো। আর কোয়ালিটি, এর প্রাইস পড়েছে আসলে 350 টাকা। 350 টাকা আমি এর থেকে বেশি কিছু আশা করার কথা ভাবিও না, কিন্তু এটার কোয়ালিটি আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে। প্লাস্টিক কোয়ালিটি ভালো, আর টাইপ করে খারাপ না, মজাই লাগে। সাউন্ড কোনো আহামরি কিছু না, সাইলেন্ট, আমার সাইলেন্ট কিবোর্ডই বেশি পছন্দ। তো এই, যদি ভিডিওটা ভালো লাগে আর পরবর্তীতে আরও কিছু গ্যাজেট যদি আমি কিনি, আমি আরও পোস্ট করব। তো স্টে টিউন গাইস, সাবস্ক্রাইব।